বন্ধুরা, এই ছেলেটি একটি বিরাট বড় চকলেটের কারখানায় কাজ করে আসে। চকলেট দিয়ে নানান ধরনের জিনিসপত্র বানাতে পারে। সে ছিল এই কাজে অনেকই দক্ষ। হঠাৎ একদিন কারখানার ভেতর তার ছেলে দৌড়ে আসার বলে, বাবা তুমি নাকি চকলেট দিয়ে সবকিছু বানাতে পারো, তাহলে আজকে চকলেট দিয়ে আমাকে একটা বড় ঘড়ি বানিয়ে দাও। আজকে যদি তুমি আমাকে চকলেট দিয়ে বড় একটা ঘড়ি বানিয়ে দিতে পারো, তাহলে আমি ভাববো তুমি সবকিছুই বানাতে পারবে। ছেলের মুখে এই কথা শুনে তো লোকটি তাড়াতাড়ি করে চকলেট দিয়ে ছেলের জন্য বড় একটি ঘড়ি বানাতে থাকে। বন্ধুরা, শেষে কি লোকটি তার ছেলের জন্য চকলেট দিয়ে ঘড়ি বানাতে পারবে? কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই তো বন্ধুরা দেখুন, অবশেষে লোকটি চকলেট দিয়ে কত সুন্দর করে বড় একটা ঘড়ি বানিয়ে ফেললো, আর ছেলে তো দেখে অনেক খুশি হয়ে গেল।